আসসালামু আলাইকুম ডিয়ার ওবিডেন্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল যে এ হেলথ কেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আহাদুল হুসাইন লিটন আবারও নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি যে বিষয়টি নিয়ে আজ আপনাদের মাঝে কিছু কথা আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে ঋতু পরিবর্তনের সাথে সাথে শিশুর জ্বর, সর্দি, কাশির মতো প্রাদুর্ভাব দেখা দিয়ে থাকে। সর্দি কাশির প্রধান লক্ষণ হলো নাক দিয়ে পানি পড়া, খুসখুসে কাশি মারাত্মক হতে পারে, বুকে কফ জমাট বেঁধে থাকে, এমনকি সারা শরীর ব্যথা করতে পারে, গলা ব্যথা করতে পারে, সারা শরীরে ব্যথা ছড়িয়ে পড়তে পারে। তাই ঋতু পরিবর্তনের সাথে সাথে সকলকে সচেতন হতে হবে। আমি আপনাদের কিছু নিয়মের কথা বলবো, সেই নিয়মগুলো মেনে চললে পারে হয়তো আপনার উপকার আসতে পারে। প্রথম ধাপ হচ্ছে নাক দিয়ে পানি পড়লে কুসুম গরম পানির মধ্যে 1 চা চামচ পেঁয়াজের রস মিশিয়ে পান করলে পারে উপকার পাওয়া যায়। দ্বিতীয় ধাপ হচ্ছে যদি দেখেন খুসখুসে কাশি হলে তুলসী পাতার রসের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে যদি দিনে 2 বার 3 থেকে 5 দিন খাওয়া যায় তাহলে উপকার পাবেন। এছাড়াও বাসক পাতা, গোলমরিচ, লবঙ্গ মিশিয়ে সাথে দারুচিনি এবং তাল মিশ্রি যদি একত্রে মিশিয়ে খেতে পারেন তাহলে এই কাশি বা সর্দি কাশি থেকে আপনি মুক্তি পেতে পারেন। চলুন এবার ছোটদের বাচ্চাদের কথা জেনে আসি কিভাবে আপনি এই ঘরোয়া উপায়ে আপনার শিশু বাচ্চা সহ বিভিন্ন লোকের উপকার করতে পারবেন, সে বিষয়ে আমরা বলে দিচ্ছি বা জেনে আসি। শিশুর জন্য হঠাৎ ঠান্ডা কাশির ঘরোয়া 4টি প্রতিকার সম্পর্কে আলোচনা করব, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনার অসুস্থ শিশুর কষ্ট দেখতে পাওয়া সবচেয়ে খারাপ দিক। আসুন এই সাধারণ সর্দি কাশিতে তাহলে আরো ভালো অনুভব করি এবং কাশির ঘরোয়া প্রতিকার এবং তাদের আবার খেলতে, চিৎকার করতে এবং হাসতে প্রস্তুত করে থাকি। বিশেষ করে শীতকালে আবহাওয়ার পরিবর্তনের কারণে শিশুদের মধ্যে সর্দি এবং কাশি ঘন ঘন হয়। কাশি অস্বস্তিকর হতে পারে এবং শিশুকে সারা রাত জাগিয়ে রাখতে পারে। উপশম বাষ্প ব্যবহার। শিশুর সর্দি হলে এবং শ্বাস নিতে অসুবিধা হলে তাকে বাষ্প নিতে বলুন। একটি বড় পাত্রে পানি গরম করুন এবং শিশুকে 10 থেকে 15 মিনিটের জন্য গরম ধোয়া শ্বাস নিতে দিন। প্রাকৃতিক প্রতিকার হিসাবে মধু। মধু কাশি উপশমে এবং এটি অসুস্থ শিশুকে ঘুমাতে সাহায্য করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। গাঢ় মধু যেমন ব্যাকআউট মধু আরো ভালো কিছু কাজ করতে পারে। এতে আরো অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে যা একটি শিশুকে প্রমাশিত করতে সাহায্য করতে পারে। যেমন গলা ব্যথা এবং বুকে কাশি জমাট বেঁধে থাকলে পারে আপনার সেটা পরিষ্কার করতে সাহায্য করে থাকে মধু। তাই আপনি প্রতিদিন একটু তুলসী পাতার সাথে মধু মিশিয়ে খেতে পারলেই অবশ্যই আপনার এই কাশি থেকে আপনি মুক্তি পেতে পারেন। বাচ্চাদের জন্য ক্যারামব্রিজ। ক্যারামব্রিজ এবং তুলসী পাতা দিয়ে ফুটন্ত পানি কাশি উপশম করতে সাহায্য করে থাকে। এটি বুকের কফ দূর করতেও সাহায্য করে। ম্যাসাজিং কৌশল। 2 বছরের কম বয়সী শিশুদের ম্যাসাজিং সবচেয়ে কার্যকরী। শিশুর বুকে পিঠে ম্যাসেজ করুন। সরিষার তেল এবং রসুন গরম করে যদি আপনি পায়ের পাতায় এবং পিঠে মালিশ করতে পারেন তাহলে এই সর্দি কাশি থেকে আপনি মুক্তি পেতে পারেন। শিশুকে হাইটেড রাখুন। শিশু যখন হাসি ও কাশি দেয় তখন তাকে অবশ্যই হাইটেড থাকতে হবে। নিয়মিত পানি পান করা সাধারণত সর্দি কাশির সঙ্গে লড়াই করতে, গলা প্রদাহ কমাতে এবং সংক্রমণ দূর করতে সাহায্য করবে। কালশিটে উপশম করতে লবণ পানি দিয়ে গড়গড় করুন। গলা ব্যথা উপশম করার জন্য শিশুকে প্রতিদিন 2 বার হালকা কুসুম গরম পানি দিয়ে গলা গড়গড় করতে বলুন। তাহলে দেখবেন ঠান্ডা কাশি থেকে উপশম পাবে। নোনা পানি ব্যথা এবং গলা সংক্রমণ থেকে তাৎক্ষণিক মুক্তি দিয়ে থাকে। কিন্তু 6 বছরেরও কম বয়সী শিশুদের জন্য গড়গড় করার পরামর্শ দেওয়া হয় না, কারণ তারা ঠিকমতো গড়গড় করতে পারে না। হলুদ ও দুধ।
হলুদ এবং অ্যান্টিসেপ্টিক এর বৈশিষ্ট্যের কারণে কাশি এবং সর্দির মতো ভাইরাস সংক্রমণের চিকিৎসার জন্য পরিচিত। হলুদের গুঁড়ো দিয়ে 1 গ্লাস কুসুম গরম দুধে তৈরি প্রতিদিন রাতে শিশুকে দিন, তাহলেই দেখবেন কাশি থেকে উপশম পাবেন। এটি সরাসরি গলা ব্যথা সর্দি থেকে মুক্তি দেয়। দুধে ক্যালসিয়াম বেশি থাকায় শিশুকে শক্তি যোগায় এবং স্বাস্থ্যবান করে তুলতে পারে। বিভিন্ন ঘরোয়া চিকিৎসার জন্য নিরাপদ এবং উপকারী। অসুস্থতার চিকিৎসা করতে এবং শিশু রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে এই সর্দি কাশির কিছু ঘরোয়া প্রতিকার ব্যবহার করে দেখুন, তাহলেই দেখবেন আপনি উপকার পাবেন। ঋতু পরিবর্তনের সাথে সাথে ছোট বাচ্চা সহ প্রাপ্তবয়স্ক মানুষেরও সর্দি কাশি জ্বর এবং নিউমোনিয়া সাথে পাতলা পায়খানা হয়ে থাকে। তাই ঘরোয়া কিছু টিপস দিলাম, এই ঘরোয়া টিপস যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। তাহলে প্রিয় দর্শক, যদি আমাদের কথাগুলি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।